আর আমি চাই যে মানে আমার আমার মতো করে মানে আরো আরো ভাই ব্রাদাররা আছে বা ছোট ছোট ভাই ব্রাদার আছে, এগুলো যেন ওরা যেন ভবিষ্যতে মানে এরকম পড়াশোনা থাইমে না যেতে হয়, এই দিক দিয়ে আমি একটু তাদেরকে উৎসাহিত করব। এরকম ছোটখাটো 3টা দিয়ে পারেন, 4টা দিয়ে পারেন, ছাগল দিয়ে শুরু করে ঠিক আছে, জীবনে মানে ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করে সামনের দিকে মানে করেন যে আগায় যেতে পারে। আপনি এখান থেকে আপনার ইচ্ছাটা কি? এখান থেকে ইচ্ছে বলতে মানে এরকম ছোট ছোট করে মানে মানে করতে মানে চাইতেছি। আর যদি সরকার থেকে যদি হেল্প করতো, যে এরকম লোনের ব্যবস্থা করতো, যে ছাগল টাগল মানে একটা ছাগলের খামার সহ মানে হালকা কিছু কিছু করে যদি সহায়তা বা হেল্প করতো, তাহলে এই জিনিসগুলো আরো আগায় নেওয়া সম্ভব হইতো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি দুর্গাপুর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ। তো আমরা দেখতে পাচ্ছি কয়েকটি ছাগল, আর এই ছাগলটি যিনি লালন পালন করেন একজন শিক্ষার্থী। তো একটু জানিয়ে রাখি দর্শক, এই শিক্ষার্থী সে অর্থের অভাবে বা অর্থনৈতিক কারণে পড়াশোনা বন্ধ করে দিয়েছেন। আমরা জানবো তার কাছ থেকে বিস্তারিত, যে ছাগল লালন পালন করে কেমন আছেন এবং কেনই বা তাকে পড়াশোনায় বাদ দিতে হলো, থমকে যেতে হলো মাঝখানে এসে। আমরা জানবো তার কাছে, আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ সোহেল রানা। সোহেল ভাই। জি, কিসে পড়াশোনা করতেন আপনি? আমি ক্লাস 10-এ পড়াশোনা করছি এবং পরীক্ষা দেওয়ার পরে মানে আমি কলেজে ভর্তি হওয়ার মানে সমর্থ হয়নি আর কি। আচ্ছা, গতবার পাশ করেছেন? জি জি, 2 আচ্ছা, বছর হয়েছে। হ্যাঁ 2 বছর হয়ে গেছে। জি জি। আচ্ছা, রেজাল্ট কেমন? রেজাল্ট 4.25 ছিল। মার্শাল্লাহ, তাও তো ভালোই হয়েছে। জি। তাহলে কলেজে আর ভর্তি হওয়া হয়নি? না না হয়নি। আসলে এটার কারণটা কি? কারণটা হইলো মানে আর্থিক সমস্যার কারণে আমি পড়ালেখা করতে পারি নাই, মানে ওরকম খরচ চালাইতে পারে নাই মা বাবাই, এর জন্য আর কি আচ্ছা, পড়ালেখা মানে মানে আসলে মাঝপথে। আর্থিক সমস্যার কারণে এভাবে থমকে যেতে হলো। জি। এখন গ্রামে তো পড়াশোনা, গ্রামের কলেজগুলো তো পড়াশোনা করতে গেলে খুব একটা বেশি খরচ হয় না। না, তা অবশ্যই হয় না, তারপরে লাগে। হুম, ওরকম পড়াশোনা করতে গেলে লাগে অবশ্যই। আচ্ছা, তো এই যে আমরা ছাগল দেখতেছি, জি জি। ছাগল লালন পালন করেন কতদিন? লালন পালন করি মানে অনেক আগে থেকেই করি, মানে এটা মানে অল্প অল্প করে ছিল। তো মানে ফ্যামিলি থেকে মানে বলতেছে যে আস্তে আস্তে এরকম বাড়ানোর চেষ্টা করতেছে আর কি, যেটা আচ্ছা, তো আর কি। ছাগল লালন পালন করে কি আসলে মানে এখান থেকে কি আপনার পড়াশোনার খরচটা মানে মেটানো সম্ভব হয়নি? অবশ্যই সম্ভব হয়তো, বা ভালোই লাভ এগুলো মানে মানে যদি বেশি ছাগল থাকতো। বেশি ছাগল থাকতো অবশ্যই। আচ্ছা, এখন তো কয়েকটা দেখতেছি এখানে, প্রায় 7, 8, 10টা দেখতেছি, বাচ্চা কাচ্চা সহ নাকি? জি জি। আচ্ছা, এদের মানে সবই গাভীন আছে, ঠিক আছে, এগুলো মানে বাচ্চা দিব কিছুদিনের ভিতরেই, মানে আচ্ছা, সবগুলোই গাভী। এগুলো কতদিন পর পর বিক্রি করেন? এগুলো বছরে মানে 2টা করে মানে ইয়ে আর কি বাচ্চা দেয়, তো মানে 2বার করে বাচ্চা দেয় বছরে। তো আচ্ছা, 1 বছর পর পর বিক্রি করা যায় আর কি। এক ভালো। বছর পর পর। জি জি, এই যে ছাগলটা, হুম, এটা মোটামুটি 1 বছর হয়েছে 1 বছর হয়ে জি গেছে। জি। আচ্ছা, আর ওইটা গাভীর না? জি, ওটা গাভী। এটা কয়টা বাচ্চা দিছে? এটা বাচ্চা মানে আগে দিছিল ওই যে 4টা বাচ্চা আছে এই এদিক দিয়ে। 4টা? হ্যাঁ হ্যাঁ, 4টা, ওই যে এদিকে 4টা। আচ্ছা, প্রথম যে ছাগলটা নিয়েছিলেন সেটা আছে নাকি? হ্যাঁ, প্রথম ছাগল বলতে ওইটাই প্রথম ছাগল, ওইটাই। এইটাই প্রথম? জি, ওইটাই প্রথম। এই একটাই প্রথম কিনছিলেন? না না, মানে ওই 4টা ধরে কিনছিল, মানে এগুলো ওর বাচ্চা আর কি, এরকম। আচ্ছা, বাচ্চা সহ কিনছিলেন? বাচ্চা সহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে কয়টা হয়েছে টোটাল? তারপরে ওই যে ওইদিকে 3টা বাচ্চা হয়েছে 3টা আবার। বাচ্চা বিক্রি জি। করছেন কয়টা? বিক্রি করছে মানে এর আগে কিছু মানে মানে খাসি ছিল 3-4টা, মানে খাসি তাহলে বিক্রি করা আপনি হয়েছে। কি বলতে চাচ্ছেন যে ছাগলের খামার যদি মোটামুটি ভাবে করা যায়, জি তাহলে ছাগল লালন পালন করে বা এটা বিজনেস আকারে যদি নেওয়া যায়, জি জি। তাহলে কি একটা সংসারের হাল ধরা সম্ভব? অবশ্যই সম্ভব। ছাগলে কি এত লাভ করা সম্ভব আসলে? অবশ্যই সম্ভব। ছাগলে খরচ কম, তাই তো? খরচ কম, হ্যাঁ। আর যেটা হলো যে এটা বছরে বাচ্চা দেয় কয়বার? বছরে বাচ্চা আপনার 2বার দেয়। 2বার দেয়। জি জি। তো 2বারে তো এক একবার 3, 4টা করে দেয় নাকি? হ্যাঁ, 3-4টে, 4টে দেয়, 3টে দেয়, 2টেও দিতে পারে। আচ্ছা, ভবিষ্যতে যদি এই ছাগলের খামার করতে যান জি জি বা সেটা আসলে মানে ভবিষ্যতে ইচ্ছা কি আপনার, যে এই যে আপনি একটা জায়গায় এসে থেমে গেছেন, জি জি। আপনি এখান থেকে আপনার ইচ্ছাটা কি? এখান থেকে ইচ্ছে বলতে মানে এরকম ছোট ছোট করে মানে মানে করতে মানে চাইতেছি। আর যদি সরকার থেকে যদি হেল্প করতো,
যে এরকম লোনের ব্যবস্থা করতো, যে ছাগল টাগল মানে একটা ছাগলের খামার সহ মানে হালকা কিছু কিছু করে যদি একটু সহায়তা বা হেল্প করতো, তাহলে এই জিনিসগুলো আরো আগায় নেওয়া সম্ভব হইতো বা আরো অনেক সুন্দর করে করা যেত আর কি। কিন্তু সোহেল ভাই, একটা জিনিস হলো সরকার থেকে আর আসলে কতজন মানুষকে হেল্প করবে। একটা যেটা হলো যে যুব উন্নয়ন যে বিষয়টা আছে, জি জি যুবকদেরকে ট্রেনিং দিচ্ছে জি জি বা তাদেরকে কিন্তু একটা লোনের ব্যবস্থা মনে হয় করছে। জি জি অবশ্যই। আমি শিওর জানি না। তো আশা করি আপনার এটা হচ্ছে যে আপনি বলতে চাচ্ছেন যে যুবকদের ট্রেনিং দিয়ে যদি এই খাতে জি কম সুদে লোন দিত, জি জি তাহলে আস্তে আস্তে যুবকরা মানে স্বাবলম্বী হতে পারতো, জি এটাই বলতে চাচ্ছেন নাকি? জি জি ভালো একটা কিছু করতে পারতো। জি ভালো একটা কিছু করা জি যেত। জি আর আমার মধ্যে এরকম আর কি মানে পড়াশোনা মাঝপথে থেমে যেত না। মানে ছোটকাল থেকে মানে পড়াশোনা চালাই গেলে মানে আস্তে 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 এগুলো মানে পড়ালেখা করা সম্ভব হইতো বা আস্তে আস্তে এরকম খামারগুলো আরো বড় করে নেওয়ার মানে উদ্যোগটা বড় করে নিতে পারতো। মানে পাশাপাশি এটা বড় একটা মানে এর ভিত্তিতে মানে প্রফিটও বের হবে, আবার মনে করেন যে পড়াশোনা অবশ্যই করতে পারবে, কোনো সমস্যা হবে না ফ্যামিলির দিক দিয়ে। আচ্ছা, তার মানে মোটামুটি আপনি বলছেন যে ছাগল পালন করে সার্ভাইভ করা সম্ভব। সম্ভব, অবশ্যই সম্ভব। আচ্ছা, তো ভবিষ্যতে এই যে থেমে গেছেন আপনি, এখন ভবিষ্যতে কি স্বপ্ন দেখতেছেন আসলে? ভবিষ্যতে স্বপ্ন বলতে আছে অবশ্যই, এরকম খামার-টামার করার ইচ্ছা আছে। তারপরে মনে করেন যে জমির চাষবাস করার ইচ্ছা আছে। পাশাপাশি এরকম আরকি একটা ছোটখাটো খামার হলে ভালো হয়। তো অবশ্যই সেই স্বপ্নটাই আছে আরকি। আচ্ছা, প্রিয় দর্শক, শুনলেন যে আসলে এটা একটা দুঃখজনক যে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু সম্ভব না। অর্থের কারণে থেমে যেতে হয় মাঝপথেই। তো আমাদের দেশে তো অনেক বিত্তবানরাই আছে। তারা চাইলে কিন্তু এইরকম আম আ আগ্রহী ভাইদের পিছে যদি লোন দিয়ে হলেও দাঁড়িয়ে সহযোগিতা করে, তাহলে কিন্তু দেশের সমাজও উপকৃত হবে। দেশকে সুন্দরভাবে গড়ে তোলার সামর্থ্য হবে এবং নিরক্ষরমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে। জি, জি। তো আশা করি আপনার এই কথাগুলো বা আপনার এই কষ্টের কথাটা মাননীয় প্রধানমন্ত্রীর কানে যাবে। অবশ্যই যুবকদের পাশে এগিয়ে আসবে। আচ্ছা সোহেল ভাই, কেউ যদি আপনার এই প্রতিবেদন দেখে জি, জি। কেউ যদি আপনার পাশে দাঁড়ায়া অর্থ দিয়ে সহযোগিতা করতে চায়, জি, আ মানে ফিডব্যাক জি, যেটা হলো ব্যাক নেওয়ার ইতেই হোক, জি। সহযোগিতা করতে চায়, আপনি কি সেটা গ্রহণ করবেন বা ফেরতযোগ্য মনে করে গ্রহণ করবেন কিনা? জি, হ্যাঁ, সাহায্য করলে তো অবশ্যই মানে গ্রহণ করা মানে একজন যদি আসে মনে মানে উদারতা নিয়ে একজন আসে, অবশ্যই গ্রহণ করা উচিত মানুষের। মানে আপনার তো ইচ্ছা আছে যে আপনি বড় করে খামার জি, করবেন। জি, বড় করে আর খামার করব। এই সেক্টরটা আসলে লস না, না লাভ লস হবেই। না, না লাভ হবে। মানে ওই যে বললেন ট্রেনিং এর কথা বললেন। আর আমি চাই যে মানে আমার মতো করে মানে আরো ভাই ব্রাদাররা আছে বা ছোট ভাই ব্রাদার আছে, এগুলো যেন ওরা যেন ভবিষ্যতে মানে এরকম পড়াশোনা থাইমে না যেতে হয়। এর দিক দিয়ে আমি একটু তাদেরকে উৎসাহিত করব। এরকম ছোটখাটো ৩ টা দিয়ে পারেন, ৪ টা দিয়ে পারেন, ছাগল দিয়ে শুরু করেন। শুরু করে ঠিক আছে? জীবনে মানে ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করে সামনের দিকে মনে করেন যে আগায় যাইতে পারে। সেই প্রত্যাশাটাই আমি করতেছি যে মানে আমার মতো যেন এই ভুলটা যেন কারো না হয়, সেটাই আমি বলতে চাইতেছি। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে পড়াশোনার পাশাপাশি জি, জি, গরিব মেধাবী যারা আছে ছোট জি, জি, ভাইয়েরা, জি। তো তারা যদি ১ টা বা ২ টা করে ছাগল এরকম লালন-পালন করে, এট লিস্ট নিজের পড়াশোনার খরচটা করা সম্ভব হবে সম্ভব নাকি? হবে। মানে ১ টা থেকে ২ টা, ২ টা থেকে ৩ টা এরকম হয় না? মানে আস্তে আস্তে জিনিসটা বড় করলো। যেরকম একদম ৫ টা ছাগল থাকলে মনে করেন যে আপনার মানে পড়ালেখা কইরেও মানে বেশি হয়ে যাবে। আস্তে আস্তে ধীরে বড় করব। ফ্যামিলি থেকে তাকে যদি একটু সাপোর্ট করে বা এরকমই করে মানে এটা মানে পড়াশোনা চালানো সম্ভব। মানে ফ্যামিলি থেকে তাকে আর মানে বহন করতে হবে না পড়াশোনার এইগুলো। খুবই সুন্দর একটা জি, কথা বলেছেন। আমরা দেখতেছি ছাগল এখানে ঘাস খাচ্ছে, তাই না? জি, জি। আর কি খাবার দেন ওদেরকে? ওদের মোটামুটি একটু ভুসি দেওয়া যায় মাঝে মধ্যে। ভুসি। ভুসি আর এই কাঁচা ঘাসগুলো। কাঁচা ঘাস তো আছেই। জি, জি। এগুলো তো আর মানে ঐরকম কিনতে হয় না। না, না, না। ভুসিটাই শুধু কিনতে এগুলো হয়। মাঠের দিকেই পাওয়া যায়। মাঠে থেকে পাওয়া যায়। ছাগল পালনে এই একটা সুবিধা। সুবিধা যে হ্যাঁ। ওদেরকে ছেড়ে দিয়েও খাওয়ানো যায়। মাঠ থেকে ঘাস কেটে সংরক্ষণ নিয়ে করে আসা। এনে খাওয়া যায়। আর হ্যাঁ, খাবারও যে বেশি তা তো লাগে না। তা লাগে না অবশ্যই। আচ্ছা সোহেল ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তা আপনার ফোন নাম্বারটা দেওয়া সম্ভব কিনা? জি, অবশ্যই সম্ভব। একটু বলবেন প্লিজ। 0182017 3891। আরেকবার একটু বলবেন। 0182017 3891। আচ্ছা প্রিয় দর্শক, আমরা তারপরেও ফোন নাম্বারটা আমরা ডিসক্রিপশনে বা ভিডিওর মধ্যে দিয়ে দিব। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এরকম ভাইদের পেছনে দাঁড়ায় সহযোগিতা
হাত বাড়িয়ে দেন, তাহলে আশা করি আপনাদের এই হাত বাড়িয়ে দেওয়াটা বেতা যাবে না। আর বাড়িয়ে দিলে কিন্তু একটা ছেলের স্বপ্ন পূরণ হবে, একটা পরিবারের স্বপ্ন পূরণ হবে, আর এবং দেশও আগিয়ে যাবে। এই প্রতিবেদনটা এখানে শেষ করতে যাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।